প্রয়াত নায়ক রাজ্জাকের 77তম জন্মদিন গোটা মিডিয়া পাড়াকে চোখে জলে ভাসিয়েছে। এফডিসিতে সকাল থেকে তার স্মরণে চলছে বিভিন্ন কর্মসূচি। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে সহকর্মীরা তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন। সুপারস্টার শাকিব খানও তাদের ব্যতিক্রম নন। শাকিবকে নিজের ছেলের মতো পছন্দ করতেন রাজ্জাক। তার মৃত্যুতে শাকিব হারিয়েছেন পিতৃতুল্য অভিভাবককে। একটু আগে তিনি রাজ্জাককে স্মরণ করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিতে গিয়ে লিখেছেন, শুভ জন্মদিন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা নায়ক রাজ রাজ্জাক স্যার, আপনাকে হারিয়ে আজ আমরা অভিভাবকহীন। আপনার অভাব চলচ্চিত্রে অপূরণীয়। সৃষ্টিকর্তার কাছে আমার একটাই প্রার্থনা, রাজ্জাক স্যার যেন ওপারেও সুখে থাকেন, রাজা হয়েই থাকেন, আর কিছু চাই না। জন্মদিনে নায়ক রাজ তার পরিবারের শান্তি কামনা করছে। শুভ জন্মদিন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা নায়ক রাজ রাজ্জাক স্যার, আপনাকে হারিয়ে আজ আমরা অভিভাবকহীন। আপনার অভাব চলচ্চিত্রে অপূরণীয়। সৃষ্টিকর্তার কাছে আমার একটাই প্রার্থনা, রাজ্জাক স্যার যেন ওপারেও সুখে থাকেন, রাজা হয়েই থাকেন, আর কিছু চাই না। জন্মদিনে নায়ক রাজ আর তার পরিবারের শান্তি কামনা করছি। শাকিব খান।